এই গাইস আসসালামু আলাইকুম, ফিরলাম তোমাদের কাছে নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো গাইস দেখো, আমার সামনে রয়েছে অনেকগুলো সুন্দর সুন্দর টয় যেগুলোকে মাটি মাখানো হয়েছে। আর এই মাটি মাখানো টয়গুলোকে আজকে আমি এই ব্লু কালারের একটি বল আমার হাতে দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি কালেক্ট করে নিয়ে ক্লিন করে তারপরে তোমাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দিব। তো গাইস চলো আমি এই টয়গুলোকে এক এক করে কালেক্টিং শুরু করে দেই। তো আমি দেখো এই টয়টি ধরার সাথে সাথে আমার হাতে কিন্তু নোংরা হয়ে গিয়েছে। আর এভাবেই কিন্তু এক এক করে সবগুলো টয় আমার এই বোলটার ভিতরে আমি নিয়ে নেব। তো দেখো আমি কিন্তু অলরেডি 3টা ভেহিকল নিয়ে নিয়েছি। ওয়াও, দেখো এখানে আরও একটি টয় নিয়ে নিলাম। এভাবে এক এক করে সবগুলো টয় নিয়ে তোমাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দেব পরবর্তীতে। তো গাইস পুরো ভিডিওটাই কিন্তু আমাদের সাথেই থাকবে, কারণ আজকে ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর যারা ভিডিওটিকে লাইক করোনি এখনও তাড়াতাড়ি লাইক করে দাও। তো গাইস দেখো, বলতে বলতে অনেকগুলো খেলনা আমি এখান থেকে নিয়ে নিয়েছি। তো এদিকে দেখো, ওয়াও, আর আমার হাতটাও কিন্তু মোটামুটি অনেকটা নোংরা হয়ে গিয়েছে। তো এখন নিব আমি এখান থেকে এই টয়টি। দেখো একটি ট্যাঙ্ক ট্রাক বোঝাই যাচ্ছে। তো এখানে রয়েছে একটি হেলিকপ্টার। ওয়াও, তো এভাবে আমি অনেকগুলো টয় নিয়ে নিব। একটি ক্রেন এখানে দেখতে পাচ্ছ। ওয়াও, দেখো গাইস, কিন্তু এটি কিন্তু বোঝা যাচ্ছে এগুলো টয়গুলো কি, কিন্তু এর কালার কোয়ালিটি কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না, কারণ এই কাদা মাটি দ্বারা সম্পূর্ণ মেখে রয়েছে। তো দেখো এখানে একটি রয়েছে কার, এখানে পেয়েছি একটি এয়ারপ্লেন। তো দেখো গাইস, বলতে বলতে সবগুলো টয় এখান থেকে নিয়ে নিয়েছি। প্রতিটা টয়ের স্পট পরে রয়েছে এখানটাতে। আর এখন চলে যাব ক্লিনার স্পটে। দেখো তো গাইস দেখো, এসে পড়েছি আমি এমন একটি সুন্দর জায়গাতে যেখানে আমি সুন্দরভাবে এই টয়গুলোকে ক্লিন করতে পারবো। আর এই বলটি তোমরা দেখতে পাচ্ছ, আমি এই বল থেকে টয়গুলোকে এখানে ক্লিন করে তারপরে এই বলটার মধ্যে রাখবো। তো গাইস চলো আমরা ক্লিন করা শুরু করে ফেলি। তো আমি আমার প্রথম ভেহিকলটি আমার হাতে নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি আমি এই বালতির পানির মধ্যে। দেখো ওয়াও, দেখো কত সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। ইয়েস গাইস, ওয়াও, দেখো ক্লিন হয়ে গিয়েছে আমার প্রথম ভেহিকলটি, যেটি হচ্ছে একটি অটো রিকশা। খুবই দারুণ, দেখো পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, খুবই চমৎকার লাগছে দেখতে। আর এটি একটি প্লাস্টিকের টয় গাইস। ও দেখো কত সুন্দর একটি টয়। তো আমার প্রথম টয়টি কিন্তু ক্লিন হয়ে গিয়েছে এখানে। আর দেখো এখানে আমি এটি রেখে দিয়েছি। এরপরে নিয়ে নিচ্ছি আমি আরও একটি ভেহিকেল। তো সেটিকেও ক্লিন করা শুরু করে দিয়েছি আমি। দেখো ইয়েস গ্যাস, ওহো, দেখো এখানে কিন্তু আমি ক্লিন করে ফেলেছি একটি ফানি শেপের পুলিশ কার। ওয়াও, এটিও কিন্তু একটি প্লাস্টিকের টয়, খুবই দারুণ লাগছে দেখতে। দেখো এটি খুবই কোয়ালিটিফুল, কিন্তু দেখতে একটু ফানি লাগছে। তো চলো এটিকেও এখানে রেখে দিচ্ছি। এরপরে তোমাদেরকে দেখাবো এখান থেকে আমি একটি এয়ারপ্লেন ক্লিন করে। দেখো এখানে ক্লিন হয়ে গিয়েছে আমার আরও একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি এয়ারপ্লেন, যেটি খুবই লো কোয়ালিটি বা চিপ কোয়ালিটির একটি টয়। দেখো একটি প্লাস্টিক টয়। ওয়াও, এর কালারটি হচ্ছে অরেঞ্জ। তো এটিকে এখানে রেখে এখন তোমাদেরকে ক্লিন করে দেখাবো আমি এখান থেকে এই টয়টি। তো চলো দেখো কত সুন্দরভাবে ক্লিন হচ্ছে। ইয়েস, এটিও কিন্তু ক্লিন হয়ে গেল। দেখো একটি ফায়ার ট্রাক। তো এটি কাদামাটি থাকার কারণে কিন্তু বোঝাই যাচ্ছিল না যে এটি একটি ফায়ার ট্রাক। তো গ্যাস খুবই সুন্দর, খুবই দারুণ একটি ফায়ার ট্রাক এখানে আমি ক্লিন করে পেয়েছি, যেটি রেড কালারের সাথে সিলভার কালার কম্বিনেশন করা হয়েছে। আর এটি হচ্ছে মেটাল এবং প্লাস্টিকের কম্বিনেশনে তৈরি করা হয়েছে। তো দেখো কতটা সুন্দর একটি টয়, কতটা কোয়ালিটিফুল। তো চলো এটিকে এখানে রেখে এখন কিন্তু ক্লিন করব এখান থেকে আমি এই ভেহিকেলটি। ইয়েস,
দেখো এখানে ক্লিন হয়ে গিয়েছে আমার আরো একটি টয়, যেটি হচ্ছে একটি বুলডোজার। দেখো কতটা সুন্দর একটি বুলডোজার, ওয়াও, ইয়েলোর সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন। আর এটিকে দেখে মনে হচ্ছে যে এটি একটি রিয়েল বুলডোজার, কারণ এটিকে যথেষ্ট কোয়ালিটি দেওয়া হয়েছে, যথেষ্ট চেষ্টা করা হয়েছে এটিকে যতটা রিয়েলিস্টিক করা যায়। তো চলো এটিকেও রেখে দিচ্ছি, এরপরে নেব আমি এখান থেকে এই ভেহিকেলটি। ওয়াও, হো, দেখো এখানে ক্লিন হয়ে গেছে আমার আরো একটি টয়, আরো একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি ফায়ার রেস্কিউ ট্রাক। ওয়াও, দেখো এখানে কিন্তু আমি আজকে পেয়েছি আমার দুইটি ফায়ার ট্রাক। দেখো এখানে একটি দুইটি ফায়ার ট্রাক। এরপরে আমি নিয়ে নিব আমার পরবর্তী টয়টি, যেটি দেখতে পাচ্ছ আমার হাতে, এবং ক্লিন করা শুরু করে দিয়েছি আমি। ইয়েস গ্যাস, ও দেখো একটি হেলিকপ্টার, এটিও কিন্তু দেখতে অনেকটা ফানি লাগছে, অনেকটা না খুবই ফানি। দেখো কতটা ফানি একটি হেলিকপ্টার গ্যাস, ওয়াও। কিন্তু এটিতে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে সেটি কিন্তু খুবই দারুণ এবং খুবই কোয়ালিটিফুল। দেখো এটি অরেঞ্জ কালার, এর মধ্যে একটি কালার কম্বিনেশন করা হয়েছে, তো দেখো খুবই সুন্দর। এটিকে এখানে রেখে দিচ্ছি, এরপরে ক্লিন করব আমি এখান থেকে একটি কনস্ট্রাকশন ভেহিকেল। ইয়েস, ক্লিন করা হয়ে গিয়েছে আমার আরও একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি মিক্সার ট্রাক, যেটি একটি কনস্ট্রাকশন ভেহিকেল। কনস্ট্রাকশন সাইডে তোমরা এই ধরনের ভেহিকেল দেখতে পারো গাইস। তো দেখো এটি একটি মেটাল টয়, খুবই কোয়ালিটিফুল, খুবই রিয়েলিস্টিক একটি টয় গাইস, ওয়াও, অসাম গাইস। তো চলো এটিকে এখানে রেখে দিচ্ছি, এরপরেই নিয়ে নিচ্ছি আমি আরও একটি টয়। ইয়েস, দেখো এখানে ক্লিন হয়ে গিয়েছে আমার আরও একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি ট্যাঙ্ক ট্রাক। খুবই সুন্দর লাগছে দেখতে, একটি রিয়েলিস্টিক একটি টয়, মেটালের তৈরি, ওয়াও, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ভেহিকেল এখানে রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছ তোমরা, হোয়াইট কালার, এর সাথে এখানে দেখো স্টিকারের রয়েছে গ্রিন এবং ইয়েলো কালার। তো চলো এটিকে এখানে রেখে দিচ্ছি, এরপরেই তোমাকে আমি ক্লিন করে দেখাবো গাইস। দেখো এখানে রয়েছে আমার হাতে আরো একটি ভেহিকেল, এটিকে আমি অলরেডি ক্লিন করা শুরু করে দিয়েছি। ইয়েস, দেখো এখানে ক্লিন হয়ে গিয়েছে আমার আরো একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি কন্টেইনার। দেখো একটি ট্রান্সপোর্ট কন্টেইনার ট্রাক, খুবই সুন্দর গ্রিন কালার, একটি প্লাস্টিকের টয়, এটিও কিন্তু খুবই কোয়ালিটিফুল, প্লাস্টিক দ্বারা তৈরি করা হয়েছে গাইস, যার ফলে এটি দেখতে খুবই সুন্দর লাগছে এবং খুবই কোয়ালিটিফুলও মনে হচ্ছে। তো চলো এটিকেও আমার ঝুড়িতে রেখে দিচ্ছি, এরপরে এখান থেকে ক্লিন করব আমি এই টয়টি। দেখো গাইস এখানে রয়েছে আমার হাতে আরো একটি ভেহিকেল, আরো একটি টয়, যেটি হচ্ছে একটি ক্রেন। এটিও কিন্তু কনস্ট্রাকশন সাইডে দেখা যায় গাইস, খুবই সুন্দর লাগছে, ইয়েলো কালার এবং ব্ল্যাক কালার, যেটি একটি রিয়েল ক্রেনের কালার দেওয়া হয়, বা একটি রিয়েল ক্রেনই মনে হচ্ছে দেখে। দেখো গাইস, যদিও এটি একটি টয়। তো চলো এটিকে এখানে রেখে দিচ্ছি, এরপরে নিয়ে নিচ্ছি এখান থেকে আমি এই টয়টি। ওয়াও, দেখো এখানে রয়েছে আমার হাতে একটি ল্যাম্বরগিনি কার, ওয়াও, একটি প্লাস্টিকের টয়। এটি কিন্তু একটু চিপ কোয়ালিটির প্লাস্টিক দ্বারা তৈরি করা হয়েছে, কিন্তু এর ফিনিশিংটা খুবই ভালো হয়েছে, যার ফলে এটির কোয়ালিটিটা যে এত লো কিন্তু বোঝা যাচ্ছে না। তো দেখো গাইস কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম লুকের একটি ল্যাম্বরগিনি কার। তো এরপরে আমি নেব এখান থেকে একটি প্লেন। দেখো, ইয়েস, এখানে ক্লিন হয়ে গিয়েছে আমার হাতে আরও একটি টয়, যেটি হচ্ছে একটি যুদ্ধ বিমান মিগ 29। দেখো একটি মিগ 29, যেটিকে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়। তো গ্যাস খুবই সুন্দর লাগছে, এটি কিন্তু ব্লু কালার
একটি প্লাস্টিকের টয়। তো চলো এটিকে এখানে রেখে দিচ্ছি। এরপরে নিয়ে নিচ্ছি একটি টয় যেটি আমি এখন ক্লিন করছি। দেখো গাইস, ইয়েস, খুবই সহজে কিন্তু ক্লিন হয়ে গেল। একটি সি বিচ মোটর কার বা মোটর বাইক বলা যায় এটিকে। এটি সমুদ্রের পাড়ে যে বিচগুলো রয়েছে সেটিতে এগুলোকে দেখা যায়। খুবই সুন্দরভাবে এটিতে সবাই চালিয়ে এটিকে এনজয় করে। তো গাইস দেখো কত সুন্দর একটি প্লাস্টিকের সি বিচ মোটর বাইক। তো এরপরে আমি নিয়ে নিচ্ছি আরও একটি টয়। ইয়েস, দেখো এখানে কিন্তু রয়েছে আরও একটি রেস্কিউ ট্রাক, যেটি হচ্ছে একটি ফায়ার ট্রাক। তো আজকে আমি ক্লিন করলাম তিনটি ফায়ার রেস্কিউ ট্রাক এই পর্যন্ত। দেখা যাক এরপরে আরও কোনো রয়েছে কিনা রেস্কিউ ট্রাক বা রেস্কিউ কোনো কার। ইয়েস, দেখো এখানে রয়েছে একটি ফায়ার রেস্কিউ মাইক্রোবাস। তো এখানে রয়েছে একটি ফায়ার রেস্কিউ মাইক্রোবাস বা খুবই চমৎকার একটি টয়। দেখো এটিও কিন্তু মেটালের তৈরি গ্যাস, রেড কালার, আর এর কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর। আর এটিকে দূর থেকে দেখে বোঝাই যায় না যে এটি একটি টয়, কারণ এটি একটি রিয়েল লুক দেওয়া হয়েছে, রিয়েল কোয়ালিটি দেওয়া হয়েছে। তো চলো এটিকেও এখানে রেখে দিচ্ছি। এরপরে নিয়ে নিচ্ছি আমি এই মোটর বাইকটি। দেখো এখানে কিন্তু ক্লিন করা হয়ে গিয়েছে আমার আরও একটি টয়, যেটি হচ্ছে আরও একটি রেস্কিউ টয়। যেটি দেখতে পাচ্ছ একটি মোটর বাইক, একটি ফায়ার রেস্কিউ মোটর বাইক আমি এখানে ক্লিন করেছি। রেডের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন রয়েছে, আর এটি একটি মেটালের তৈরি একটি টয়। তো চলো এটিকেও রেখে দিচ্ছি। অনেকগুলো ফায়ার ট্রাক আজকে আমি ফায়ারের যে রেস্কিউ টয়গুলো রয়েছে সেগুলোকে ক্লিন করেছি। এর মধ্যে এখন আমি ক্লিন করতে যাচ্ছি এখানে একটি হেলিকপ্টার। এটিও কিন্তু গ্যাস একটি রেস্কিউ হেলিকপ্টার। দেখো, ওয়াও, খুবই সুন্দর, খুবই দারুণ। ওহো, রেড কালার গ্যাস, একটি প্লাস্টিকের টয় হেলিকপ্টার এখানে আমি ক্লিন করলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এটিকে এখানে রেখে দিচ্ছি। এরপরে ক্লিন করবো আমি এখান থেকে আরও একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি কনস্ট্রাকশন ভেহিকেল। দেখো গাইস, একটি মিক্সার ট্রাক, যেটি হচ্ছে একটি মিনি মিক্সার ট্রাক। ছোটোখাটো জায়গাতে যেখানে কনস্ট্রাকশন কাজ চলে, ছোটো কোনো জায়গাতে সেখানে এটিকে নিয়ে যাওয়া হয় কনস্ট্রাকশনের কাজের জন্য। তো চলো এটিকে এখানে রেখে দিচ্ছি। এরপরেই আমি আরও একটি খুবই মিনি সাইজের একটি টয় আমি ক্লিন করতেছি। দেখো গাইস, দেখো এখানে কিন্তু ক্লিন হয়ে গিয়েছে। আমার হাতে আরও একটি টয়, যেটি হচ্ছে একটি বুলডোজার। এটি একটু ভিন্ন ধরনের বুলডোজার। দেখো, তো একটু ভিন্ন মডেলের, কিন্তু এটি কিন্তু খুবই সুন্দর লাগছে, যদিও এটি একটি খুবই মিনি সাইজের একটি টয়। তো চলো এটিকে এখানে রেখে দিচ্ছি। এরপরে রয়েছে আমার কাছে আমার সর্বশেষ ভেহিকেল। দেখো একটি কার। তো চলো এটিকে আমি ক্লিন করে নেই। ইয়েস গাইস, ক্লিন হয়ে গিয়েছে আমার আরও একটি ভেহিকেল, যেটি তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে আমার সর্বশেষ ভেহিকেল, একটি রেসিং কার বা স্পোর্টস কার বলা যায়। খুবই সুন্দর হোয়াইট কালার প্লাস্টিকের একটি টয়, প্রিমিয়াম কোয়ালিটির লুক দেওয়া হয়েছে, আর এর কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো গাইস। দেখো, তো বলতে বলতে কিন্তু অনেকগুলো টয় আমি এখানে ক্লিন করে ফেলেছি, আর আমার কালেকশনে আজকে সবগুলো টয় ক্লিন হয়ে গিয়েছে। আর এগুলো ক্লিন করতে করতে দেখো এই বালতিতে যে পানিগুলো ছিল সবগুলো অনেক নোংরা হয়ে গিয়েছে। তো গাইস, এই ছিল আজকে আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।